স্কিন কেয়ার রুটিনে একটি নাইট ক্রিম থাকা কিন্তু মাস্ট হ্যাভ আইটেম। কারণ নাইট টাইমে আমরা যে স্কিন কেয়ারটা করি সেটি কিন্তু সর্বোচ্চ বেশি সময় আমাদের ফেসে স্টে করতে পারে, কারণ পুরোটা রাত কিন্তু আমরা ঘুমিয়ে থাকি এবং এটি ঘুমের মধ্যে ওভারনাইট কাজ করে কিন্তু আপনাদের স্কিনে যত ধরনের ড্যামেজ আছে সেগুলোকে রিপেয়ার করার মাধ্যমে স্কিনটাকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন প্রোভাইড করে থাকে। সো আপনারা যারা চাচ্ছেন এমন একটি হাইলি অ্যাক্টিভ নাইট ক্রিম যেটি ইউজের মাধ্যমে আপনারা গ্লাস স্কিন পেয়ে যেতে পারছেন, পাশাপাশি হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন তো পাচ্ছেনই, স্পেশালি যাদের স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, ডেড সেল লেয়ার পড়ে গেছে, যারা চাচ্ছেন সেলগুলোকে নতুনভাবে রিজেনারেট করে একটি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন টোন পেতে, ড্যামেজগুলোকে হিলের মাধ্যমে স্কিন টোনটাকে একটি ইভেন স্কিন টোন দিতে। সো আজকের এই নাইট ক্রিমটি তাহলে আপনার জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের রেলুমিন্স স্কিন কেয়ার ফার্মা অ্যান্ড লেজার অ্যাস্থেটিক সেন্টার থেকে। অ্যান্ড আজকে কিন্তু আমি বসে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে স্পেশাল একটি নাইট ক্রিম, যেটি আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্স এর প্রোডাক্ট। সেটি হচ্ছে রেলুমিন্স অ্যাডভান্সড হোয়াইটের ইন্টেন্সিভ রিপেয়ার ক্রিম। সো নাম শুনে বুঝতে পারছেন এই ক্রিমটি নট অনলি স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, বাট অলসো আপনার স্কিনে ইন্টেন্সিভ ট্রিটমেন্ট হিসেবে কাজ করছে। আপনার স্কিনের যাবতীয় ড্যামেজগুলোকে রিপেয়ার করার মাধ্যমে নতুনভাবে সেল রিজেনারেট করে ভেতর থেকে হোয়াইটেনিং একটা টোন দিতে হেল্প করছে। সো এখানে আপনারা টোটাল 50 ml এর একটি ক্রিম পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। 18+ ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন একটি মাত্র নাইট ক্রিম ইউজ করে একটা বিউটিফুল স্কিন টোন পেতে, নিঃসন্দেহে কিন্তু এই ক্রিমটি আপনার চয়েসে রাখতে পারছেন। সো আমাদের এই হাইলি অ্যাক্টিভ নাইট ক্রিমটি কিন্তু আপনাদের স্কিনকে প্লাম্প করতে হেল্প করছে, পাশাপাশি স্কিনটাকে লাইটেনিং করছে, স্কিনকে ফার্মিং করছে। এখানে ক্রিস্টালাইড অ্যাড করা আছে, যার কারণে আপনারা গ্লাস স্কিন লুক কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের এই নাইট ক্রিমটি আপনার স্কিনের টেক্সচারটাকে ইমপ্রুভ করছে, স্কিনটাকে সফট করছে, পাশাপাশি ফাইন লাইন্স রিঙ্কলস দূর করে এন্টি এজিং অ্যাক্টিভিটি বা ইফেক্টও কিন্তু প্রোভাইড করছে। পাশাপাশি স্কিন ক্রিমটি কিন্তু আপনার স্কিনকে রিপ্লেনিশ করছে এবং স্কিনকে নারিশ করছে, স্কিনের সারফেস ময়শ্চারাইজার ব্যারিয়ার হিসেবে কাজ করছে। পাশাপাশি আমাদের এই ইন্টেন্সিভ রিপেয়ার নাইট ক্রিমটি আপনার স্কিনের যাবতীয় ড্যামেজগুলোকে, ডেড সেলগুলোকে রিমুভ করে স্কিনটাকে রিস্টোর করছে, রিপেয়ার করছে এবং নতুন করে সেল রিজেনারেট করছে। স্পেশালি যখন আপনি ঘুমিয়ে থাকেন, ঘুমের মধ্যে এটি কাজ করছে এবং রেগুলার ইউজের মাধ্যমে আপনি একটি হেলদি এবং গ্লো স্কিন পেয়ে যাচ্ছেন এই ক্রিমটি ইউজের মাধ্যমে। সো আপনারা যারা চাচ্ছেন স্কিন কেয়ার রুটিনে একটি খুব ভালো মানের নাইট ক্রিম রাখবেন, নিঃসন্দেহে রেলুমিন্সের অ্যাডভান্সড হোয়াইটের এই ইন্টেন্সিভ রিপেয়ার ক্রিমটি ইউজ করতে পারছেন।